আমি ভাই খুবই চঞ্চল একটা ছেলে, চারপাশে সবার প্রিয়, কিন্তু নিজের ভিতরে একটা শূন্যতা লুকিয়ে রেখেছি। এই শহরে হাজারো মুখের ভিড়ে আমার ওই একটা মুখেই ছিল সব। তুমি একটা মেয়ে যাকে আমি শুধু ভালোবাসিনি, নিজের জীবন ভেবে নিয়েছিলাম। আমরা একসাথে কাটিয়েছি হাজারো বিকেল, পুরন্ত সূর্যের আলো হেঁটেছি হাত ধরে, একসাথে স্বপ্ন দেখেছি, ভবিষ্যতের গল্প বানিয়েছি। আমি ভাবতাম এই মেয়েটাই হবে আমার ঘরের মানুষ, তার জীবনে চিরস্থায়ী ঠিকানা হবে আমার ঘরে। কিন্তু সব গল্প তো আর পূরণ হয় না, কিছু গল্প থেকে যায় মাঝপথে। একদিন সে জানালো আমার বিয়ে ঠিক হয়ে গেছে। তুমি ভালো থেকো, আমাকে ভুলে যাও। আমি কিছু বলতে পারিনি, নীরবে তাকিয়েছিলাম মোবাইলের পর্দার দিকে। হাজারটা শব্দ একসাথে ভেঙে পড়ছিল আমার ভিতরে, কিন্তু মুখে কিছুই আসছিল না। সেই রাতে আমি প্রথমে জানালার পাশে বসে কেঁদেছিলাম, জানালা দিয়ে বাইরে তাকিয়ে শুধু ভাবছি আমার দোষটা কি ছিল, ভালোবাসাটা কি ভুল ছিল। তারপর দিন চলে গেল, মাস পেরিয়ে বছর চলে গেল। সে এখন অন্য কারো ঘরের বউ, তার জীবনে নতুন গল্প, নতুন হাসি। আর আমি, সে এখনো জানালার পাশে বসে কাগজে একটা নামিয়ে লিখছি, অপূর্ণতা। আমি হাসি সবার সাথে, কিন্তু আমার চোখের সেই পুরনো কষ্টের ছায়া। আমি কাঁদি না, কিন্তু আমার ভিতরে কান্নার চোখের জল আজও শুকায় নেই। যাক, সব ভালোবাসা তো আর পূর্ণতা পায় না, কিছু ভালোবাসা থেকে যায় একটা অসমাপ্ত গল্প হয়ে, যার নাম অপূর্ণতার গল্প।